আমি আরেকটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, নতুন একটা রেসিপি যেটা সবারই পছন্দের, ছোট বড় সবারই পছন্দের, চিকেন মোমো। এবার চিকেন মোমোর মধ্যে যে স্টাফিংটা হয় সেটা কিভাবে তৈরি করব সেটা তোমাদের দেখাচ্ছি। কড়াইটা আমি গরম হতে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি একটু বাটার দেব, আর বাটারটা একটু ফ্লেভারের জন্য দেব, আর একটু সাদা তেল দেব। দিয়ে এটা একটু গরম হতে দেব। দিয়ে আমি রসুন কুচিটা এর মধ্যে দিয়ে দেব। মোমো স্টাফিং অনেকে কড়াইতে একটু নাড়াচাড়া করে নেয়, এবার অনেকে এমনি পেস্ট করেও সব কিছু মাখিয়ে এমনিও দেয়। আমি একটু নাড়াচাড়া করে নিই মশলা দিয়ে, হালকা একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে। এরপর আমি রসুনটাকে হালকা করে একটু ব্রাউন করব, একদম হালকা ব্রাউন হবে। চিকেন মোমো এটা এবার দিয়ে দেবো আমি একটু অল্প আদা কুচি। দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। দিয়ে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এরকম ছোটো ছোটো করে পেঁয়াজটা কেটে নিতে হবে। ভালো কাটা হয়েছে, কুমকুম দিয়ে কেটে দিয়েছে। ভালো করে নাড়িয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা কিরকম রেখেছো তুমি? একদম লো, একদম লো রেখেছি। একটু হালকা নাড়াচাড়া করে নিতে হবে, নাড়িয়ে নিয়ে তারপরে হ্যাঁ আমি এরপরে চিকেনটা দেব। সিম্পল বাড়িতে মোমো বৌমা দারুণ করে, ভীষণ ভালো করে, যা থাকে তাই দিয়েই ও করে দেয়। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করে মোমোটা, ভালোই লাগে আমাদের। সবসময় তো সবাই সব কিছু থাকে না, আনা অসুবিধা হয়, তখন যেটাই থাকে সেটা দিয়েই করে দেয়। এবার তারপর দেবো হচ্ছে চিকেনটা। চিকেনটা আমি দেব। এটা আমার সেদ্ধ করে রাখা, সেদ্ধ করে কুচি করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে আমি এর মধ্যে একটু বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা আমি পরে দিলাম, যেহেতু এটা মোমোর ভেতরে গেলে একটু সামান্য, মানে পুরো না করলেও ভাল লাগে মুখে করলে। এবার একটু হালকা অল্প একটু ভিনিগার দেবো, ভিনিগারটা ফ্লেভারটা আনার জন্য। আর অল্প একটু সামান্য সোয়া সস দেব, আর একটু লবণ দেব, আর একটু গোলমরিচ করে দেবো। দিয়ে আমি ভালো করে এটাকে নামিয়ে নেব। ভালো করে নাড়িয়ে নিতে হবে। নিয়ে জাস্ট একটু হালকা এগুলো নরম হয়ে আসবে, তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো। তা আমি ঢাকা দিয়ে কতক্ষণ থাকবে ঢাকাটা? 5 মিনিট কি 6 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমি আবার 5 মিনিট বাদে ফিরে এসেছি। আমার মোমো স্টাফিং রেডি হয়ে গেছে, একদম এরকম হবে। একটু নরম হয়ে আসলেই বন্ধ করে দেবো। এই মোমো স্টাফিংটা এর মধ্যে করবো। পুরটা কী করে করছি দেখাচ্ছি। ময়ান দিয়ে আগে ময়দাটা মেখে নিয়েছি, ডো করে নিয়েছি। করে নিয়ে এবার আমি স্টাফিংটা এর মধ্যে দিয়েছি, দিয়ে এবার আমি এটাকে গড়বো। শাড়ির কুচি যেরকম করে সেরকমভাবেই তোমরা গড়বে। আমি আমার মতো করেছি, সবাই অন্যরকমও শেপ দেয়। দিয়ে এরম করে ঘুরিয়ে নেব। জানি না কেমন হচ্ছে, আমি আমার মতো করি, ভালোই হচ্ছে। ঘুরে এরম করে, এই তো সুন্দর হয়েছে। এরম করে আমি গড়ে নেব। আর এখানে কি হচ্ছে বলো? এখানে জলটা আমি গরম করতে দিয়েছি, এর মধ্যে আমি মোমোটা ভাপাবো।
এবার আমি এর মধ্যে একটু সাদা তেল দিয়ে নেব, একটু সাদা তেল দিয়ে নেব যাতে মোমোগুলো লেগে না যায়। এবার আমি মোমোগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। হালকা তেল ব্রাশ করে নিয়েছি। একটা হাঁড়িতে জলটা ফুটতে দিয়ে তার উপর এরকম বাটি বসিয়ে, ছিদ্র করা বাটি, ঢেকে দেবো। এটা লো ফ্লেমে হবে। কতক্ষণ হবে? 10 মিনিট পর। ঠিক, মোমোটা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। আমি প্রায় 10 মিনিট বাদে এটা খুলেছি। করে মোমোটা তোমরা খেয়ে দেখবে। আমার চিকেন মোমো রেডি। মোমো রেডি। তোমরা চিকেন স্যুপের সাথে চিকেন মোমো সার্ভ করবে। আমি একটু সাইডে সস দিয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো। থ্যাংক ইউ।